সাহিত্য থেকে জীবন বড়। জীবন অর্থাৎ মানুষটাই যে সাহিত্যের প্রধান উপাদান, এ কথাটা যথার্থ বোধের দ্বারা উপলব্ধি করতে নিশ্চয়ই আমার কৈশোর অতিক্রম করেছিল। এই উপলব্ধির জন্য প্রয়োজন ছিল জীবন সম্পর্কে অভিজ্ঞতা। এ অভিজ্ঞতা একান্তই নিজস্ব অভিজ্ঞতা, কেননা জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি আমাদের সকলের একরকম হতে পারে না। সময়, সমাজ, পরিবেশ, শিক্ষা দীক্ষার ওপরই আমাদের চিন্তাভাবনা নির্ভরশীল এবং এগুলো সকলের একরকম হয় না। বিভিন্নতা থাকাই স্বাভাবিক। আমাদের সকলের জীবনকে দেখা, ভাবা, চিন্তা কখনোই একটা ছকে বাঁধা হতে পারে না। তা যদি হতো আমাদের কারোরই বৈশিষ্ট্য বা বৈচিত্র্য থাকতো না? সেই হিসেবে আমরা মনুষ্য জন্মের জন্য গর্ব বোধ করতে পারি, কারণ মানুষের সঙ্গে প্রকৃতির গভীর যোগ থাকলেও মানুষ প্রকৃতির দাস নয়। This was the self-revelation of Somoresh Basu, who had come to the limelight of modern Bengali literature just after his first short story, Adab. It was published in 1946 in the autumn collection of Porichoy, a Bengali journal of repute. 1924 সালের 11ই ডিসেম্বর ঢাকার মুন্সিগঞ্জ রাজানগরে আমার বাবার জন্ম হয়। আমি শুনেছি বা দাদুর নাম ছিল মোহিনীমোহন বসু আর ঠাকুমার নাম ছিল শৈবলিনী বসু। His father Mohinimohan Basu was an estate record keeper of a local zamindar Ruplal Dash. Somoresh was the eighth child of his mother Shoibolini. In 1928, at the age 4, little Somoresh was admitted to Girish Master School in his native village Rajnagar. After completing his primary education, he was admitted to a graduate school in Gandaria at Dhaka. There he studied up to class 7. Dholeshwari, Buriganga and Podda, the riverine East Bengal touched upon the juvenile mindset of Somoresh. She tokhon goylake tar mar kache deke ene ma ke bolle, ma amay ekta poisha dao na ami khir khabo. Tar ma bolle, apart from this, broto kotha and panchali, the rich tradition of Bengali folklore, fascinated the little boy. His mother Shoibolini Devi was a good reciter. From her, Somoresh in his early days was well acquainted with the folk legends. Bamnir kure shomuke pukur dhare ekta mosto oshotto gach chilo. His father Mohinimohan was an excellent folk painter. Drawing on wooden slab or beer pirir alpona, Mohinimohan was an expert. Somoresh in his childhood was fond of his father's creation. Later, he inherited all these sorts of artistry. These two aspects of his parents gave birth to his imaginative impulse. 1938 সালে ঢাকা থেকে বাবা চলে আসেন নৈহাটি আমার বড় জাঠার কাছে। আমার বড় জাঠার কাছে থেকেই বাবা স্কুলে ভর্তি হন। He was admitted to Mohindranath School at Noihati. Here, he studied up to class 8. That was all about his formal education. Somoresh was perhaps depressed for his incomplete formal education. He expressed his feelings in some of his writings. Janin, lekha pora shekhar khub ichhe chilo, kintu sujog hoyni. Majhe majhe tai অসম্ভব রাগ হয়, বিশেষ করে নিজের উপর। আমি আমি বুঝি যে একটা কিছু করা দরকার, কিন্তু রাস্তা কোথায়? Due to stern poverty, Somoresh went back to Dhaka. For a couple of months, he worked in the Dhakeshwari cotton mill at Dhaka as a laborer. নৈহাটিতেই বাবার সব বন্ধু-বান্ধব। এই বন্ধুদের একজন ছিলেন আমার বড় মামা দেবশঙ্কর মুখোপাধ্যায়। এবং এই বড় মামার সূত্র ধরেই আমার বাবার সঙ্গে আলাপ হয় আমার মায়ের।
শ্রীমতী গৌরী মুখোপাধ্যায়। ইন 1941 ডিউরিং হিজ স্টে অ্যাট নৈহাটি সমরেশ ম্যারিড গৌরী অ্যাট দ্য এজ অফ 17। গৌরী ওয়াজ ফিউ ইয়ার্স ওল্ডার টু সমরেশ অ্যান্ড দ্য এল্ডেস্ট সিস্টার অফ হিজ ক্লোজ ফ্রেন্ড দেবশঙ্কর। বড়মামাই বাবার নাম সমরেশ রাখেন, আগের নাম ছিল সুরত। In a slum near Atpur Jagoddol, the newly wedded couple started their domestic life. Just for sustenance, he started his career as a vendor in a poultry firm. Every morning he used to visit the Shaib quarters to sell poultry products. Among the British residents of the jute mill quarters, he was known as a farm boy. দৈনিক এক টাকা ১৭ পয়সা রোজে ইশাপুর গানাল মেটাল ফ্যাক্টরিতে ট্রেসারের ফল আঁকতে পারতো, ট্রেসারের কাজ করতো, শুরু করলো। এই করতে করতে ওখানকার বিখ্যাত শ্রমিক নেতা তখন সত্য মাস্টার মশাইয়ের সঙ্গে তার দেখা হয়। লোকাল পার্টি অ্যাক্টিভিস্ট সত্যপ্রসন্ন দাশগুপ্ত আর কমনলি নোন অ্যাজ সত্য মাস্টার গেভ হিম দ্য পার্টি ম্যাগাজিন জনযুদ্ধ। In his memoirs, he mentioned, আমার কাছে সত্য মাস্টার ছিলেন একজন আদর্শ বিপ্লবী। দরিদ্র দুঃখী মানুষের জন্য তিনি জীবন দান করেছিলেন। তার প্রেরণায় আমি পার্টির মেম্বার হই। Thus, সমরেশ বসু joined the Communist Party in 1942. সমরেশ পোস্টার লিখত, রাত্রের অন্ধকারে দেয়ালে পোস্টার ছাঁটত, শ্রমিকদের জমায়েতে বক্তৃতা দেওয়ার চেষ্টা করতো, বক্তৃতা ভালো দিতে পারতো না, দেওয়ার চেষ্টা করত, এবং সেই সকল সূত্রে কমিউনিস্ট পার্টির খুব কাছের লোক হয়েছিল এবং ওই একই সময়ে সময়ে ও আর আমি পার্টির সদস্যপদ অর্জন করেছিলাম। He was familiar as Samse among his non-Bengali fellow comrades at Noihati, Atpur, Jagoddol areas. Communist Party সংস্পর্শে আসার পরেই আমার চারপাশে জগৎ ও মানুষ সম্পর্কে দৃষ্টি সজাগ হয়। আমার অভিজ্ঞতার প্রসার ঘটে, আমার লেখায় তার ছাপও পড়েছে। Shamurish and Gauri, the couple was deeply engaged to organize jute mill workers at Noihati against the British colonial rule with the political manifesto of Communist Party. Ami rajnoitik kaj sheshe ratre library te jetam. Amader udoyon pathagare bidyuter alo chilo na. Harikene alo jele ratri 12:30 পর্যন্ত পড়তো। তারাশঙ্কর, মানিক আর বিভূতিভূষণ আমাকে খুব টানত। তখন রবীন্দ্রনাথ অথবা চেকভ নয়, গোর্কি ছিল আমার সাহিত্যের প্রধান প্রেরণা। প্রেমচন্দ্র ও কিশনচন্দ্র, তারাও আমাকে নাড়া দিত। His early novels like নয়নপুরের মাটি, উত্তরঙ্গ, বিটি রোডের ধারে, শ্রীমতী কাফে, Jagoddol, written between 1946 and 66, are mostly very partisan in spirit. তার লেখার মধ্যে মিশেছিল তার সাহিত্যিক জীবনী, তারাশঙ্করের অভিজ্ঞতা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনুভূতি প্রবণতা, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন, এবং এই প্রশ্ন সংকুলতা তার লেখার একটি বৈশিষ্ট্য, এবং সতীনাথ ভাদুড়ির পটভূমির বিভিন্নতা, যেটা তার সমসাময়িক অন্য কোনো লেখকদের মধ্যে দেখা যায় না। এই বৈচিত্র্যই তাকে কিন্তু অনেক অনেক উপরে নিয়ে যায় অন্যদের চেয়ে। অ্যাবাউট হিজ ফার্স্ট নভেল নয়নপুরের মাটি, সমরেশ সেড, মাটি এই উপন্যাসের একটি বিশেষ চরিত্র, কারণ প্রধান পুরুষ চরিত্র মাটির মূর্তি গড়ার গ্রামীণ শিল্পী, আর সেই সব মূর্তি তার গৃহ, সমাজ এবং ব্যক্তি জীবনের সকল কিছুর মূলাধারে ছিল।
The early literary views of Somoresh Bosu were hinted in his Noihati Sojourn. Noihati Rikshawala, Noihati Bostiwala, Noihati Jabotiyo Manush Sei Sange Somoresher Ekta Attiyota Gore Uthechilo. His stay at Noihati may be a short one, but this part can be treated as the prelude of his creative epoch. Somoresh Bosu jokhon amader sahitye eshechen tokhon tini একজন রাজনৈতিক কর্মী হিসেবে এসেছেন এবং আগে যারা উপন্যাস গল্প লিখেছেন বামপন্থী চিন্তায় তাদের চেয়ে কিন্তু একটু অন্য ধরনের ভাবনা চিন্তা ওর ছিল। এই জন্যে যে উনি পার্টিতে যেভাবে কাজ করেছেন একেবারে নিচুতলার কর্মী হিসেবে, ঠিক সেরকম নিচুতলার কর্মী হিসেবে অন্য কোনো বামপন্থী লেখক তখন পর্যন্ত আসেননি বলে আমার ধারণা। কাজেই জীবনটাকে খুব ঘনিষ্ঠভাবে দেখা, বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে পরিচিত হওয়া, ঘনিষ্ঠ হওয়া, এইটা ওর উপন্যাসের মধ্যে এবং গল্পের মধ্যে খুব প্রথম থেকেই এসে গেছে। আরেকটা কথা সেটা হচ্ছে যে উনি এমন না যেটা খুব রাজনৈতিক বিশ্বাসকে আরোপ করেছেন উপন্যাসে গল্পের উপরে। উনি দলীয় কর্মী ছিলেন বটে, কিন্তু যখন উপন্যাস লিখেছেন বা গল্প লিখেছেন তখন কিন্তু ওই একটা বিশেষ বিশ্বাসকে আরোপ করার চেষ্টা উনি করেননি। এই জন্যে যে উনি স্বভাবে ঠিক কোনো আরোপিত বিশ্বাসে লিখতে চাননি। হয়তো বিশ্বাস একটা খুব জোরালো ছিল, কিন্তু তার চেয়েও জোরালো ছিল ওর প্রাণশক্তি। উত্তরঙ্গ ইজ আ হিস্টোরিক্যাল ক্রনিকলার বেসড অন দ্য পোস্ট সিপয় মিউটিনি পিরিয়ড, the rising of British industrial regime and the struggle of the jute mill workers under the leadership of Lokhai, the anti-British protagonist, is a marvel of the theme. B.T. Road's Dhare and Srimati Cafe, these two novels of this phase are based on the struggle of the slum dwellers near B.T. Road and Noihati slum accordingly. Particularly in the novel B.T. Road's Dhare, Somoresh Bosu is very close to Maxim Gorky. In the novel Srimati Cafe, Somoresh emphasizes on the lower middle class milieu. Gandhism, terrorism, Marxism, this three-folded political turmoil of the pre-independent India have been manifested in Srimati Cafe. That is the impoverished miniature motherland. His Ganga and Baghini, these two novels of quite different kind of fiction written in the spell of time. The fisherman Bilash of Ganga is an aspirant young voyager who is looking forward to the sea. Bilash is an icon of angry generation, and his counterpart Pachu, his uncle, is the emblem of orthodox bygone generation. These two opposite aspects of fisherman's life have been connected with the passing flow of the river Ganga. যখন গঙ্গা উপন্যাস লিখেছে তখন ওই গঙ্গায় মাঝিদের জেলেদের নৌকোয় করে দিনের পর দিন রাতের পর রাত চালিয়েছেন, থেকেছেন, তাদের সঙ্গে খেয়েছেন, হ্যাঁ, মাছ ধরার সমস্ত খুঁটিনাটি দেখে জেনেছেন। তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে দুপাশের যে তটভূমি তার যে জীবনের কথা তো আসছে না, বলে ভাই যে জেলে মাছ ধরতে গেছে সে কোনো দিকে তাকাবে না, সে শুধু তার ওই জালের দিকে তাকাবে আর মাছের দিকে তাকাবে। আমিও তাই, ওই জেলের দিকে তাকিয়েছি আর মাছের দিকে তাকিয়েছি। ইন বাঘিনি, সমরেশ বসু পোর্ট্রেট দ্য ক্রোড রিয়ালিটি অফ দ্য কান্ট্রি লিকিওর ম্যানুফ্যাকচার লাইফ। দ্য প্রোটাগনিস্ট চিরঞ্জিত হেল্ড ফ্রম আপার রুরাল সোসাইটি। ফর হিজ ডায়ার নিড অফ সাস্টেনেন্স হি হ্যাড টু চুজ ইল্লিগাল লিকিওর ট্রেডিং। Durga, a low-born pretty woman and daughter of a liqueur manufacturer.